हेलो भिवार्स, वेलकम टू माय यूट्यूब चैनल नॉन स्टॉप एडुकेशन टेक्निकल। तो आज के भिडियोते देखे नीब क्लास टू एर मॉडल एक्टिविटी टास्क। तो एक भिडियोते क्लास टू एर स्वास्थ्य सारी शिक्षा संयोग स्थापन सक्षमता सम्पूर्ण भिडियो देखे नीब ये भिडियोते। तो भिडियो तुम्हारा प्रथम के शेष पर्यंत देखते थकबा और तुम्हारा जो हमारे चैनल नतून हो चैनल के सबसक्राइब कर पास बेल आइकन क्लिक कर दीवा एरक भिडियो नोटिफिकेशन सवार आगे पवार। तो देखो एक नम्बर प्रश्न कि बोलछे, नीचे अंशटी पढ़ो और प्रश्न उत्तर लेखो। ठीक है, तुम्हारे कि करते हो प्रथम ये तुम्हारे पेड़ा ये तुम्हारे दिए तुम्हारे पढ़ते हो रिडिंग पढ़ते हो। तो हमें एक बार ये पढ़े निचि। देखो कि बोले, आज आद्यनाथ बाबूर कन्ार विये तार शल्यपुर बाड़ीते, कन्ार नाम श्यमा, बरेर नाम बैद्यनाथ, बरेर बाड़ी आहल्यपाड़ा, आर तार भाई सौम्य पाटेर व्यवसा करें, तार एक भाई धूम्यनाथ कलेजे पढ़े और रम्यनाथ स्कूले। ठीक है, तो तुम्हारा एटा एबार पढ़े निला। तारपर देखो तीन टी प्रश्न करेछे ए पेड़ा थेके। तो तुम्हारे ये तीन टी प्रश्न उत्तर खातार मध्ये लिखते होबे। तो देखे निच्छि आमरा एक नम्बर प्रश्नटी कि बोलेछे। देखो, श्यामार विये कथाय होच्छे। तो श्यामार विये कथाय होच्छे, तो ए उत्तरटी तुम्हारा एखे तुम्हारे लिखे दीची। तो देखो क नम्बर प्रश्न उत्तर, श्यामार विये शल्यपुरे बाड़ीते होच्छे। ठीक है, तो तुम्हारा एटा उत्तरटी देखे देखे लिखे नाओ। तुम्हारे जूम कर दीची, देखो उत्तर लिखवा तारपर लिखवा श्यामार विये शल्यपुरे बाड़ीते होच्छे। तो तुम्हारा एटा देखे देखे लिखे नाओ। तारपर देखो दुई नम्बर ख नम्बर प्रश्न कि बोलेछे, बैद्यनाथेर भाइयेदेर नाम कि कि। ठीक है, उत्तर लिखवा तुम्हारा, बैद्यनाथेर भाइयेदेर नाम हलो सौम्य, धूम्यनाथ ओ रम्यनाथ। ठीक है, तो तुम्हारे किन्तु एखने दिए छिलो नामगुलि सौम्य, ठीक है, देखो धूम्यनाथ एवं रम्यनाथ। ठीक है, ये तीन टी नाम तुम्हारा देखे देखे लिखे नाओ। एबार एटा तुम्हार खातार मध्ये। तारपर देखो ग नम्बर प्रश्न कि बोलेछे, पाटेर व्यवसा के करे। तो तुम्हारा एखने देखते पाच्छो सबार उपरे देखो सौम्य पाटेर व्यवसा करें। ठीक है, तो तुम्हारा एखे उत्तरटी पे गेला। तो तुम्हारा एबार देखे देखे लिखे नाओ उत्तर, एखे लिखवा तारपर लिखवा सौम्य पाटेर व्यवसा करें। ठीक है, तो तुम्हारा एबार उत्तरटी देखे देखे लिखे नाओ। तारपर देखो कि बोलेछे, समन्वय साधनेर सक्षमता। ठीक है, दुई नम्बर प्रश्न कि बोलेछे, ম্যাচ কলম এ উইথ বি কলম। ঠিক আছে, তোমাদের কি বলেছে, এ কলমের সঙ্গে বি কলম তোমাদের ম্যাচ করতে বলেছে। তো দেখো হেয়ার, হেয়ার মানে কি চুল, চুলের রং কি কালো। তো তোমরা দেখো এটার সঙ্গে কি হবে, ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। ঠিক আছে, হেয়ারের সঙ্গে ব্ল্যাক তোমরা এটা দাগ দিয়ে দাও। তারপর দেখো ইলুক, ইলুক মানে তোমাদের এর সঙ্গে কি হবে, ইয়েলো মানে হলুদ। তারপর দেখো গ্রাস, ঘাস মানে কি, ঘাস, ঘাসের রং কি সবুজ, সবুজের সঙ্গে কি হবে, গ্রিন, গ্রিন মানে সবুজ। তো এটার সঙ্গে তোমরা এটা মিলিয়ে দাও। তারপর দেখো সমস্যার সমাধানের সক্ষমতা, শূন্যস্থানে শূন্যস্থানের সংখ্যা বসাও। ঠিক আছে, তো তোমরা দেখো এই চিহ্নটি মানে কি, বড় থেকে ছোট হচ্ছে। ঠিক আছে, তো তোমরা এটা তোমাদের দেখতে হবে, তাই জন্য তোমাদের এই সিম্বলটি এদিকে দিয়েছি। তারপর দেখো এদিকে দেখো, ছোট থেকে বড় হচ্ছে, তার মানে তোমরা এই সিম্বলটাকে এই চিহ্নটিকে এইভাবে দিতে হবে। ঠিক আছে, তারপর দেখো এটা কি বলেছে, বড় থেকে ছোট হচ্ছে, তার মানে এই দেখো বড় থেকে ছোট হলে এই সিম্বলটা তোমাদের দিতেই হবে। তো তোমরা এবার দেখে দেখে এই সিম্বলগুলি লিখে নাও। তারপর দেখো কি বলেছে, মানসিক ও শারীরিক সমন্বয় সক্ষমতা। ঠিক আছে, চার নম্বর কি বলেছে, দেখো নিচের দেওয়া ছবিটি রং করো ও তার সম্পর্কে দুটি বাক্য লেখো। তো তোমরা কি করবা, প্রথমে কিন্তু এই ছবিটি তোমরা দেখে দেখে সুন্দর করে রং করে দেবা, এদিকে সবুজ রং করে দেবা, ঘরের রং অল্প খয়েরি করে দেবা। ঠিক আছে না, চারদিকে সবুজ রং করবা তোমরা গাছপালাতে। ঠিক আছে না, তারপর দেখো কি বলেছে, তার সম্পর্কে দুটি বাক্য লিখতে বলেছে। এই যে তোমরা ঘর আঁকলা, গাছ আঁকলা, ঠিক আছে, রং করলা,
তো এটা এটা দেখে তোমার কি মনে হচ্ছে তার সম্পর্কে তোমাদের দুটি বাক্য লিখতে হবে। তো তোমার জন্য আমি লিখে রেখেছি, এটি একটি গ্রামের বাড়ি, ঠিক আছে? তারপরে দেখো কি আমি কি কি লিখেছি তোমাদের জন্য। 2 নম্বর, দেখো বাড়িটির চারপাশে সবুজ গাছপালা রয়েছে। তো দেখো বাড়িটি কিন্তু একটি গ্রামের বাড়ি, ঠিক আছে? তারপর দেখো বাড়িটির চারপাশে সবুজ গাছপালা রয়েছে। তো তুমি এটা দেখে দেখে লিখে নাও। তো দেখো 1 নম্বর প্রশ্ন কি বলেছে, ঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থানটি পূরণ করো, ঠিক আছে না? তো দেখো কি বলেছে প্রথমে, 1 নম্বর প্রশ্ন, কাশি ও হাসির সময় ড্যাশ রুমাল চাপা দিতে হবে। তো তোমরা সবাই জানো কাশি ও হাসির সময় আমাদের নাকে ও মুখে কিন্তু রুমাল চাপা দিতে হয়। তো তোমরা সঠিক উত্তর 3 নম্বর, এই শূন্যস্থানে বসে তোমরা এখানে টিক করে দেবা, এবং এই উত্তরটি দেওয়া আছে নাকে ও মুখে, তোমাদের এখানে লিখতে হবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের সুবিধার জন্য আমি এটা করে রেখেছি, কাশি ও হাসির সময় নাকে ও মুখে রুমাল চাপা দিতে হবে। তোমরা কিন্তু প্রত্যেকটি উত্তর এভাবে লিখবা, প্রথমে কি করবা এখানে টিক চিহ্ন করে দেবা, তারপরে এই উত্তরটি তোমরা এখানে দেখে দেখে লিখবা, ঠিক আছে না? তারপর দেখো কি 6 নম্বর প্রশ্ন কি বলেছে, পানীয় ও রান্নার জল ড্যাশ হওয়া চাই। তো পানীয় ও রান্নার জল কি হওয়া চাই, স্বচ্ছ গন্ধহীন ও নিরাপদ। তো এটা তোমরা 4 নম্বরে টিক মার্ক করে দিবা, এবং তোমরা এই উত্তরটি আছে এখানে তোমরা দেখে দেখে লিখে নিবা। তারপর দেখো 9 নম্বর কি বলেছে, খাবার ঢাকা না থাকা ড্যাশ। তো খাবার ঢাকা না থাকলে তোমাদের কি হবে, বিপদে পড়বে। তো তোমরা 4 নম্বর সঠিক উত্তর তোমরা এই বক্সে তোমরা টিক মার্ক করে দাও। তারপর দেখো 9 নম্বর কি বলেছে, রান্না ও পরিবেশনের আগে অবশ্য ড্যাশ নিতে হবে। তো রান্না ও পরিবেশনের আগে কি করতে হবে, হাত ভালো মতো সাবান ও জল দিয়ে ধুয়ে ধুয়ে নিতে হবে। তো তোমরা এটা টিক মার্ক করে দেবা, এবং এই লেখাটা তোমরা এই বক্সের মধ্যে লেখবা। তারপর দেখো 10 নম্বর কি বলেছে, নিয়মিত কাপড় কাচার সাবান ব্যবহার করে ড্যাশ দিয়ে কাপড় কাচতে হবে, ঠিক আছে? পরিষ্কার করে, নিয়মিত কাপড় কাচার সাবান ব্যবহার করে পরিষ্কার জল দিয়ে কাপড় কাচতে হবে। তো সঠিক উত্তর 2 নম্বর এই বক্সে তোমরা টিক মার্ক করে দাও, এবং এই উত্তরটি তোমরা এখানে লিখবা। তারপর দেখো 6 নম্বর, শরীরের চর্মরোগের সমস্যা এড়াতে কি করতে হবে। দেখো 4 নম্বর সঠিক উত্তর, সর্বদা নিজের পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তো 4-এর বক্সে তোমরা টিক মার্ক করে দাও। তারপর দেখো 6 নম্বর, বাইরে থেকে এলে অবশ্যই ড্যাশ সাবান দিয়ে হাত ধুতে হবে। তো দেশের মধ্যে কি হবে, হাত ও পা, ঠিক আছে? 1 নম্বর সঠিক উত্তর, বাইরে থেকে এলে তোমরা কি করতে হবে, হাত পা সাবান দিয়ে ধুতে হবে। তারপর দেখো 6 নম্বর প্রশ্ন কি বলেছে, ড্যাশ তলায় ময়লাতে কৃমি ডিম থাকতে পারে, তাই নিয়মিত নখ কাটা দরকার। ঠিক কি হবে, নখের তলায়, ঠিক আছে? 1 নম্বর সঠিক উত্তর, নখের তলায় কৃমির ডিম থাকতে পারে, ঠিক আছে? 9 নম্বর, দেখো পড়ার উপযোগী আলো কম থাকলে ড্যাশ ক্ষতি হয়। তো পড়ার সময় তোমাদের যদি অন্ধকার থাকে তাহলে তোমাদের কিন্তু চোখের ক্ষতি হবে। তো চোখ 3 নম্বর সঠিক উত্তর, এখানে তোমরা টিক মার্ক করে দেবা, এবং পড়াশোনার সময় তোমরা পরিষ্কার আলো মধ্যে তোমরা পড়তে বসবা, তাহলে কিন্তু তোমাদের চোখের ক্ষতি হবে না, ঠিক আছে না? তারপর দেখো 10 নম্বর প্রশ্ন, মুখের ভেতর যত্ন নিতে হলে ড্যাশ পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তো দেখো 10 নম্বর প্রশ্ন কি বলেছে, সঠিক উত্তর হয়ে যাবে 4 নম্বর, জিভ ও মাড়ি সহ মুখের ভেতরের সহ অংশ সমস্ত অংশ তোমাদের পরিষ্কার করতে হবে, তাহলে কিন্তু তোমাদের মুখের ভেতর যত্ন গন্ধ হবে না, ঠিক আছে? তো তোমাদের কিন্তু সবগুলি করিয়ে দিলাম। তো সবার নিচে তোমরা কি করবা, তোমাদের স্কুলের নাম লিখবা, নাম। তো দেখো এখানে বিদ্যালয়ের নাম বলেছে, তোমরা এখানে স্কুলের নাম লিখবা, এবং এখানে তোমাদের নাম লিখবা, ক্লাস, তো 2 ক্লাসে পড়ো, তোমাদের রোল নাম্বার এবং তোমাদের বিভাগ, ঠিক আছে? তো তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লাগে থাকে তোমরা অবশ্যই লাইক করবা, এবং তোমাদের বন্ধুকেও শেয়ার করে দেবা, এবং তোমাদের যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দিবা, এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।